আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক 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 ভালো আছেন। আবারও ফ্রাইডে অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের প্যাকেজগুলো রেখেছি আমরা তিনটা, এখানে তিনটার মধ্যে 6টা প্যাকেজ রয়েছে, দারুণ দারুণ প্যাকেজ। তারপরে এমডি রয়েছে আরো 3টা, যেগুলি মার্কেটে বর্তমানে ভাইরাল প্যাকেজ। আর প্রত্যেকটা প্যাকেজের সাথেই কিন্তু আমাদের এই গিফটগুলি রয়েছে। এই শুক্রবারে আপনারা এই ভিডিও দেখে যারাই আসবেন, স্পিকার অথবা হচ্ছে হেডফোন টোটালি গিফট থাকছে। আর আমাদের আজকে যে প্রোডাক্টগুলি আছে, এই প্রোডাক্টগুলি সাজিয়েছি আমরা যারা ট্রেনিং সেন্টার নিতে চান, অথবা হচ্ছে টুকটাক কাজ শিখতে চান, অথবা অনলাইনে কাজ করতে চান। বাজেট একদম টাইট, মাত্র 11,000 টাকা থেকে শুরু। আর যারা গেমিং করবেন, রাইজেনের প্যাকেজ নিতে চাচ্ছেন ভালো ভালো প্রোডাক্ট দিয়ে, তাদের জন্য এই প্যাকেজটা মাত্র 27,500 টাকা থেকে শুরু। তাই সবগুলি প্যাকেজের ইনফরমেশন পেতে চাইলে কোনো রকম স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, তাহলে জানতে পারবেন কোনটার প্রাইস কি রয়েছে, কোনটার ওয়ারেন্টি কতদিন ও কোনটার পারফরমেন্স কিরকম পাবেন। সবকিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি অপু হুসাইন হযরত আছি টেক অল ভিডিওর পক্ষ থেকে। কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যায়। সো বন্ধুরা, আবারও কিন্তু ইন্টারপ্রাইজ চলে আসলাম, যে প্যাকেজগুলি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথম যে প্যাকেজটা রয়েছে 11,000 টাকা হচ্ছে কোরাই 3, আর 12,000 টাকা হচ্ছে কোরাই 5। এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। তারপরে যেটা রয়েছে, এটা রয়েছে 11,500 টাকা কোরাই 3 ও 13,500 টাকা কোরাই 5, এটা 4 জেনারেশন। তারপর এটা রয়েছে 6 জেনারেশন, 16,500 টাকা i3 ও আপনার হচ্ছে 18,500 টাকা হচ্ছে i5। আর তারপরে যে প্যাকেজটা 27,500 টাকা রয়েছে রাইজেন 3400G, তারপরে রাইজেন 5600GT রয়েছে মাত্র 40,000 টাকায়, আর 5700G রয়েছে মাত্র 48,000 টাকায়। এই প্যাকেজগুলি কিনতে চাইলে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে 1015 শপে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আসুন দেখি কোন প্যাকেজে কি কি প্রোডাক্ট রয়েছে। এটা রয়েছে আপনার কোরাই 3 ও কোরাই 5। আমাদের কিং সুপার একটা এসএসডি থাকছে, যেটা 3 বছরের ফুল ওয়ারেন্টি, 128GB এসএসডি ও 8GB র্যাম থাকছে। এটা যেটা 2 বছরের ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি সহ 61 অ্যাটলাসের একটা মাদারবোর্ড, যেটার মধ্যে HDMI VGA সব ধরনের কানেক্টিভিটি পাবেন। NVMe স্লট রয়েছে, আপনি ভবিষ্যতে যদি চান বাজেট বাড়িয়ে একটা NVMe লাগাতে পারবেন। আর প্রসেসরটা 1 মাসের ওয়ারেন্টি থাকে। এগুলি খোলাই আসে, আপনারা জানেন সারা পৃথিবীতে অরিজিনালি হয়, ডুপ্লিকেট হয় না, এই জন্য নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তো কেসিংটা দিয়েছিল গিয়ে সামনে 2টা ফ্যান থাকবে, দারুণ পিছনে একটা ফ্যান থাকবে, সাইডে গ্লাস থাকবে, সবকিছু মিলে কিন্তু সুন্দর দেখতে। আর সাথে একটা মাউস কিবোর্ড টোটালি গিফট পাচ্ছেন। আর সাথে আবার কিন্তু আরো গিফট আছে ভাই, যে হয় স্পিকার নাইলে হেডফোন, এইগুলো কিন্তু গিফট থাকছে প্রত্যেকটা প্যাকেজের সাথে। তো নেক্সট যে প্যাকেজটা, এটা হচ্ছে 11,500 টাকা কোরাই 3, 13,500 টাকা হচ্ছে কোরাই 5। এটা আবার 4 জেনারেশন দিয়েছি আমরা, যেটার মধ্যে কিং ফার্স্টের 128GB 3 বছর ওয়ারেন্টি সহ একটা এসএসডি রেখেছি, 2 বছর ওয়ারেন্টি সহ একটা এটা র্যাম রেখেছি। ইভেন প্রস্তুত আমি আগে বলেছি 1 মাসের ওয়ারেন্টি থাকবে, এগুলি বাল্ক আকারে আসে। আর এটার সাথে কিন্তু আমরা হচ্ছে আপনার গিয়ে আবার দিয়েছি, আপনার মাদারবোর্ড দিয়েছিল গিয়ে অ্যাটলাস ব্র্যান্ডের মাদারবোর্ড দিয়েছি, 81 সিরিজের মাদারবোর্ড। এটার মধ্যে আপনার হচ্ছে HDMI VGA সব ধরনের কানেক্টিভিটি পাবেন। আর এটাও আপনার হচ্ছে মোটামুটি ভালো একটা প্রোডাক্ট। আর ক্যাসিং আমরা সেম ক্যাসিং ব্যবহার করেছি, আপনার চাইলে সাদা কালো সবই আছে, কালো চাইলে কালো নিতে পারবেন। ঠিক আছে, 3টা ফ্যান থাকবে, পিছনে একটা, সামনে 2টা গ্লাস, সাইডে গ্লাস, খুব সুন্দর একটা কম্বিনেশন এটা। তারপরে যে প্যাকেজটা, এটা হচ্ছে যদি আপনি ভবিষ্যতে আপডেট করতে চান, এই প্যাকেজটা নিতে পারেন। এটা আপনার এখন বাজেট কম, এখন এটা নিয়ে নেন। 16,500 টাকা হচ্ছে কোরাই 3, আর 18,500 টাকা হচ্ছে কোরাই 5, 6 জেনারেশন, 128GB 3 বছর ওয়ারেন্টি সহ একটা এসএসডি রয়েছে, যেটা কিং স্পেক ব্র্যান্ডের, কিংস্টন ব্র্যান্ডের একটা র্যাম রয়েছে, যেটা 3 বছরের ওয়ারেন্টি। আর প্রসেসর জানেন 1 মাসের ওয়ারেন্টি, i3 i5 সবই। আর যে মাদারবোর্ডটা দিয়েছি স্পিড ব্র্যান্ডের, এই মাদারবোর্ডটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি। আর এটার মধ্যে কিন্তু আপনার 6 জেন থেকে শুরু করে 9 জেন পর্যন্ত সব ধরনের প্রসেসরই সাপোর্ট করে। আর এটার সাথেও কিন্তু আপনার মাউস কিবোর্ড পাচ্ছেন, আর ক্যাসিংও সেম পাচ্ছেন। সামনে 2টা ফ্যান, পিসি পাওয়ারের, এটা পালস ফায়ার। আর এই প্রত্যেকটার সাথেই আপনার কিন্তু পাওয়ার সাপ্লাই ইনবিল্ট থাকে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে ভাইয়া, তাহলে পরে আমরা চলে যাই একটু রাইজেন প্যাকেজে, যেগুলো একটু গেমিং সেগমেন্টের প্রোডাক্ট। এইগুলির সাথেও কিন্তু আমরা এই যে কোনো একটা গিফট পেয়ে যাবেন আপনি। ঠিক আছে, আমাদের এই ভিডিও দেখে আসলে পরবর্তীতে কিন্তু পাবেন না। তো এইখানে আমরা যে প্যাকেজটা রেখেছি, এই প্যাকেজটা হচ্ছিল গিয়ে মাত্র 27,500 টাকা, যেটার মধ্যে মাদারবোর্ড দিয়েছি আমরা টেক বন্ড একটা মাদারবোর্ড, যেটা আপনার হোয়াইট ব্ল্যাক 2টা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, যেটা মন চায় নিতে পারবেন। 3 বছর ওয়ারেন্টি আছে। প্রসেসর হিসেবে 3400G 3 বছর ওয়ারেন্টি সহকারে ইনটেক থাকবে একটা প্রসেসর। র্যাম দিয়েছি কিংস্টন ফিউরি, যেটা আপনার 3 বছর ওয়ারেন্টি সহকারে হিটসিং সহ একটা র্যাম। এসএসডি দিয়েছি কিং সুপার ব্র্যান্ডের 256GB, এটা কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি। পাওয়ার সাপ্লাই এনজে 350 ওয়াট, এটা 2 বছরের ওয়ারেন্টি। তো সবকিছুই কিন্তু আপনার হচ্ছে ভালো ভালো প্রোডাক্ট দিয়ে আমরা বিলটা করেছি। আর এটার সাথেও কিন্তু আপনার যে পিসি পাওয়ারের মাউস কিবোর্ড টোটালি ফ্রি, ব্ল্যাক চাইলে ব্ল্যাক, হোয়াইট চাইলে হোয়াইট, সবই নিতে পারবেন। আর ক্যাসিংটা দেখছেন, জাস্ট মাথা নষ্ট একটা ক্যাসিং, এখানে কালো সাদা, উপরে সাদা, এখানে কালো, দারুণ একটা কম্বিনেশন। আবার কিন্তু ফ্যানগুলি ARGB, আপনার মন মতো কালার চেঞ্জ করতে পারবেন, যেটা মন সেটা করে রাখতে পারবেন। ঠিক আছে, যেটা মন সেটা করতে। অনেকগুলি মুডও আছে, USB 2, USB 3 সাউন্ড পোর্ট, এখানে
সবই আছে, খুব সুন্দর ফিনিশিং, জাস্ট মাথা নষ্ট একটা ক্যাসিং। এটা অনেকদিন ছিল না আমাদের, এখন আবার আসছে। তাহলে এটা Ryzen 34 Ryzen 5 দিয়ে। তারপরের যে প্যাকেজটা জাতীয় প্যাকেজ Ryzen 5600 GT, যেটা আপনার হচ্ছে 3 বছর ওয়ারেন্টি থাকবে, জাতি ক্র্যাশ বলা হয় এটাকে। ইভেন খুব ভালো চলেও, এটা ওয়ারেন্টিও 3 বছর রয়েছে, সাথে পাওয়ার সাপ্লাই 350 NJ ও মাদারবোর্ড দিয়েছি ম্যাক্সানের অফিসিয়াল একটা মাদারবোর্ড, যেটা আপনার চ্যালেঞ্জার সিরিজের B450। এটাও ইন্টারন্যাশনাল 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। 256 GB কিং স্পেকের একটা SSD দিয়েছি। আপনি চাইলে একটু বাজেট বাড়িয়ে 512 নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটার সাথে কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং র্যাম দিয়েছি, যেটা দেখতে খুবই সুন্দর, পারফরমেন্সও অ্যাকুরেট পাবেন। তো তারপরের যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কেসিংটা আবারও কিন্তু আমরা আবার তাক লাগিয়ে দিয়েছি আপনাদেরকে, দেখেন আবারও সেই সুন্দর কেসিংটা ব্ল্যাক কালারের। এটার ওয়াইডও আছে, চাইলে ওয়াইডও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ওয়াইডে একটু প্রাইস বাড়তি হয় আর কি, ঠিক আছে। যাই হোক, এই কেসিংটা কিন্তু খুব সুন্দর, আপনার মন মতো আপনি কালার করে রাখতে পারবেন। দারুণ এই কেসিংটা দিয়েছি আমরা এই প্যাকের সাথে। আর ফুল প্যাকেজটা রেখেছি আমরা মাত্র 40,000 টাকায়। দারুণ এই প্যাকেজটা, আপনি যে ব্ল্যাক কালারের চাইলে মাউস কিউ নিতে পারবেন, অথবা হোয়াইট কালার চাইলে হোয়াইট কালার নিতে পারবেন। আর প্রত্যেকটা প্যাকের সাথে কিন্তু ভাই মনিটর নেই, মনিটর কিন্তু আপনাদের মন মতো আপনারা চয়েস করে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের মনিটর আছে, পিসি পাওয়ার, অ্যাপটেক, এইচপি, ডেল, আসুস, ল্যানোভো, যা যা চান, এওয়ে 19 ইঞ্চি থেকে শুরু করে 24 ইঞ্চি 27 ইঞ্চি পর্যন্ত সব মনিটর আমাদের কাছে রয়েছে। লাস্ট যে প্যাকেজটা, এই প্যাকেজটা দিয়েছি আমরা Ryzen 5700G। এটা কিন্তু মাল্টিটাস্কিং এর কাজের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা পিসি। ইভেন আপনার গ্রাফিক্সের কাজ করবেন, পাশাপাশি ভিডিও এডিটিং করবেন একটু হায়ার রেঞ্জে, তাই সেক্ষেত্রে এটাও পারবেন। আপনার একটা প্রসেসর দিয়েছি আমরা Ryzen 5700G Ryzen 7 এর, যেটা আপনার পাওয়ারফুল একটা প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে। সাথে অফিসিয়ালি একটা মাদারবোর্ড দিয়েছি MSI ব্র্যান্ডের, যেটা B450 MA Pro Max ভার্সন 2, একদম লেটেস্ট সিরিজের, 3 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, যেটা আপনার ইউসিসি থেকেও পাবেন, আমার কাছ থেকেও পাবেন, কোনো সমস্যা নেই। আর সাথে লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা হোয়াইট কালার র্যাম দিয়েছি, এই যে হোয়াইটে কম্বিনেশন, ব্ল্যাকে কম্বিনেশন, এই জন্য হোয়াইট কালার র্যাম দিয়েছি। আপনি চাইলে ব্ল্যাকও নিতে পারবেন অন্য ব্র্যান্ডের। তো এটা দিয়েছি লাইফ টাইম ওয়ারেন্টি, মেড ইন তাইওয়ানের একটা র্যাম। আর HP SSD দিয়েছি 256 GB, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। ইভেন পাওয়ার সাপ্লাই দিয়েছি কিন্তু আপনার র্যাভেঞ্জার ব্র্যান্ডের একটা হোয়াইট কালারের পাওয়ার সাপ্লাই, এটারও 2 বছর ওয়ারেন্টি থাকছে, 100% 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই। আর কেসিং সেম কেসিং, আপনার হচ্ছে Nuvia সিরিজের 205W যে কেসিংটা, একদম ভাইরাল একটা কেসিং। এখানে কার্ভ, এখানে গ্লাস, সুন্দর, মানে দেখতে খুব সুন্দর। যারা একবার দেখে তারা কিন্তু চয়েস করে ফেলে। আর এটার সাথে কিন্তু আপনার হচ্ছে মাউস কিবোর্ড হোয়াইট কালার ফ্রি রয়েছে। তো এইটার প্যাকেজটা রেখেছি আমরা মাত্র 48,000 টাকায়। Ryzen 5700G প্যাকেজ মাত্র 48,000 টাকায়। তো ইন্টেলও পাচ্ছেন, আবার কিন্তু AMDও পাচ্ছেন, যেটা খুশি নিতে পারবেন। যারা একটু কম লেভেলের কাজ করবেন তারা এটাতে শুরু করেন, আর যারা একটু ভারী লেভেলের কাজ করবেন তারা এটাতে শুরু করেন। সো বন্ধুরা, আজকে ভিডিও বেশি বাড়াবো না, কারণ হচ্ছে মোটামুটি অনেক কথা বলে ফেলছি অলরেডি। আপনারা কে কোনটা নিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন, অথবা কাস্টমাইজ করে যদি কোনো পিসি নিতে চান সেটাও জানাবেন। আর গিফটগুলো কিন্তু মিস করবেন না, দ্রুত চলে আসবেন আমাদের শপে। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে 1000 নম্বর শপে আসলে পেয়ে যাবেন। আর আসতে না পারলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।